সজনে ডাঁটাটা নেবে, দেখো দেখি এটা নতুন জিনিস, দেখো তুমি কোনো এই ফেলিস না। নমো করো, নমো। আজকে স্নান করেছে, আজকে টঙ্গে টঙ্গে বসে থাকলো, নামবে না আজকে, আসে নামবে না, টঙ্গে বসে থাকবে আর গায়েও হাত দিতে দেবে না। আর গান চলছে এই যে, এইটা না দেখো, এর ভিতরে বীজ আছে, কিন্তু তোমার বীজ খেতে ভালোবাসো না, দেখো একবার খেলো না, খাবে না। ও নতুন জিনিস না, একবার ঠোঁটে ছুঁয়ে দেখবে না, দেখো একবার দেখো, এর ভিতরে কিন্তু বীজ আছে, এর ভিতরে কিন্তু বীজ আছে। খাও, খেয়ে দেখো, ভালো লাগবে তোমার। হ্যাঁ দেখেছো, এইটা তার মানে খুশি। হ্যাঁ দেখেছো, দেখেছো বীজ আছে, দেখেছো, দেখেছো তুমি। মামা মিথ্যা কথা বলে না, মামা মিথ্যা কথা বলে না তাহলে। হ্যাঁ খুশি, দেখেছো। একবার দিলাম, এটা প্রচুর দাম রে সজনা ডাঁটা, সজনা ডাঁটা তোকে এই যে কুটি কুটি ফেলে দিচ্ছি। চুষে চুষে খাবো না, বেশি ফেলিস না। আর বীজগুলো নেই, পাখনার অবস্থাগুলো দেখেছেন কেমন হয়েছে। আর মাথাটা শুকিয়ে যায় এদের তাড়াতাড়ি, মাথাটা কিন্তু সবুজ হয়ে গেছে আর গোটা গা কালো হয়ে গেছে। আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই। এর আগের দিন স্নান করিয়েছিলাম আমি একা, তো ও না একদম একা স্নান করতে চায় না, মানে দুজনকে চাই, আমাকেও চাই সুব্রতকেও চাই, একদম স্নান করতে চাইলো না আগের বারে। কই কই কেন আমি মিথ্যে কথা বলছি। আইচি চি চি আইচি ইউ আইচি ইউ আইচি ইউ আইচি ইউ। তার এইটা হচ্ছে খুব ফেভারিট শব্দ। হাসিটা দেখেছে, পুরো নকল করেছে। এই যে আমি যাচ্ছি এখানে,